হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল চন্দন অ্যান্ড ববিতার সংসার। আজ আমি দেখাবো ওয়াশিং মেশিন কিভাবে ব্যবহার করতে হয়। শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। অনেক ইন্টারেস্টিং বিষয় আছে এটার মধ্যে, কারণ আমি প্রথমবার ব্যবহার করছি ওয়াশিং মেশিন। আমি কিভাবে ব্যবহার করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করানোর অনুরোধ রইল। বেল আইকনটির সাথে প্রেস করে রাখুন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। তো চলুন আর বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করি। এটা হলো ওয়াটার সিলেক্টর, তার পরেরটা হচ্ছে ওয়াশ টাইমার 15 অবধি আছে। তারপরেরটা হচ্ছে ওয়াশ সিলেক্টর। তো ওয়াশ সিলেক্ট করে নিতে পারেন, তিনটি অপশান রয়েছে, জেন্টাল, নর্মাল এবং স্ট্রং। এটা রয়েছে ড্রেন সিলেক্টর। এটার কাজ হচ্ছে ওয়াশ করার জন্য যে জলটা ব্যবহার করছেন ওটাকে রিমুভ করে দেওয়া। যতবারই আপনি জল ব্যবহার করবেন সেটাকে আপনি রিমুভ করার জন্য এই ড্রেন সিলেক্টর করতে হবে। তারপরের অপশানটা রয়েছে স্পেন টাইম। এটির কাজ হলো কাপড়টাকে ড্রাই করে দেওয়া, কাপড়ের মধ্যে যে এক্সট্রা জল থাকে সেটাকে বের করে দেওয়া। নেক্সট আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো কম্পার্টমেন্ট রয়েছে, একটি ওয়াশ করার জন্য আর আরেকটি রয়েছে ড্রাই করার জন্য। এটি ড্রাই করার জন্য এবং এটি ওয়াশ করার জন্য। ওয়াশ কম্পার্টমেন্টে এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি বালতিতেই জল দিচ্ছি, তাছাড়াও মোটর দিয়েও জল তোলা যায়, পাইপ দিয়ে। এই জলের মধ্যে সার্ফ দিয়ে দিতে হবে। এটা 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 দেখো, জলের সঙ্গে সার্ফটি ভালো করে গুলে যাওয়ার পর জামা কাপড়গুলো দিয়ে দিতে হবে। প্রথমবার সবই হবে। আমি অনেক নোংরা জামা কাপড় দিয়েছি এটা দেখার জন্য যে নোংরা বের হয় কিনা। তো আমি তো দেখতেই পাচ্ছি যে অনেক নোংরা বেরোচ্ছে, জলটা পুরো কালো হয়ে গেছে। তো আপনারাও দেখুন কতটা পরিষ্কার হয়। না, বন্ধ করে দাও। আমি আগের জল ফেলে দিয়ে নতুন জল দিয়েছি, কারণ আগের জলটা অনেক নোংরা হয়ে গেছিলো। এই জলে আমি আরও জামা কাপড় ভেজাবো বা দেবো।
জলটা আমি ফেলে দিচ্ছি, দেখুন এইভাবেই ফেলতে হবে। আমরা জামাকাপড়গুলো নিংড়ে এখান থেকে নিয়ে পুকুরে ধুয়ে নিয়ে তারপর ড্রাই করব। আপনারা তো যদি চান তাহলে আপনারা মোটর চালু করে মোটর থেকে নতুন জল তুলে ভালো করে ওয়াশ করে আবার নতুন জল যতক্ষণ না পরিষ্কার জল দিয়ে ধোয়া হচ্ছে ততক্ষণ আপনারা চেঞ্জ করতে থাকবেন পুরনো জল ফেলে দিয়ে। এখন যাব পুকুরে, পুকুর থেকে ধুয়ে তারপর ড্রাই করব। চলুন তাহলে পুকুরে যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি ধুতে পুকুরে, এটা আমাদের গাড়ি। এটি হলো টক শাক গাছ। টক শাকের পাতা রান্না করে খাওয়া যায়, ফুলও খাওয়া যায়। তো আমি এটা নিয়ে পরে ভিডিও করব। পুকুর থেকে আমি বিছানার চাদরগুলো ধুয়ে নেব। দাঁড়াও, ছোট ছোট ভিডিও করো, ঠিক আছে? কখন কি হবে? পুকুরের জল পরিষ্কার, কিন্তু পুকুরে শ্যাওলা দেওয়া হয়েছে মাছদের খাওয়ার জন্য। তো শ্যাওলাটা সরিয়ে আমি জামাকাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আমার ধোয়া হয়ে গেছে, আমি এখন যাব ওয়াশিং মেশিনে ড্রাই করব। আর এটা রোদে দিয়েও শুকানো যায়, আমি ওয়াশিং মেশিনেই করে নিচ্ছি। সবগুলো দিয়ে দাও। ঢাকনাটা কোথায়? অফ হয়ে আমি অফ করে দিয়ে ঢাকনাটা খুলে দেখি কি অবস্থায় হয়েছে। বাহ, শুকিয়ে গেছে। দেখো আমার বিছানার চাদর শুকিয়ে গেছে, এখন শুধু একটু রোদে দিয়ে দেবো, তারপর তুলে নিলেই হয়ে গেল। আমি এই সব জামাকাপড়ই ওয়াশিং মেশিনে ধুয়েছি। তো ওয়াশিং মেশিনটা সত্যি খুব ভালো, এলজির, আপনারা চাইলে কিনতে পারেন। তো এখানেই আমার ভিডিওটি শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।